হ্যালো এভরিওয়ান, স্বাগতম সকলকে আমার চ্যানেলে। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এটা আমার নতুন সেটআপটার যেটা ছিল করেছি, ওই সেটআপটার আমি ভিডিও করে নিচ্ছি। পুরো কমপ্লিট ভিডিও তো নেই এখানে, জাস্ট ছোট করে একটা ভিডিও করা, ওটা আপনাদের দেখানোর জন্য রইলো। বাকি আরও ভিডিও আসতে থাকবে আমার চ্যানেলে। জাস্ট এখন নতুন সেটআপটা হয়েছে, ওইখানে ককাটেলগুলো কীভাবে রাখা আছে না নেই ওইটা নিয়ে জাস্ট ছোট একটা ভিডিও আর কি। বাকি আরও আপডেট আসতে থাকবে। ততক্ষণ আর আপনারা দেখুন আমার সেটআপের পাখিগুলো কীরকম আছে, কে সুস্থ সবল আছে কি না, কীরকম চলছে পাখিগুলো, হেলথ ভালো আছে কি না, সবগুলো দেখুন আপনারা। আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার সেটআপটা দেখে কীরকম ভালো লাগলো, বা আপনারা কি জানতে চাইছেন বা নতুন কি আপডেট চাইছেন সেটাও আমাকে অবশ্যই বলবেন। আমি চেষ্টা করবো যেন পুরোপুরি সম্পূর্ণ সব আপডেট আপনাদেরকে দিতে। আপনারা দেখতে থাকুন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। যদি ভালো লাগে লাইক অবশ্যই করে দেবেন।